গাইস কিতা খবর আসুন নিবালা বলি আজকে আপনাকে দেখতে পারলাম আমি খানো আইছি মা তো লোক আজকে একটা মানে মোবাইল রিপেয়ারিং এর দোকানও আইছি আর কি রিপেয়ারিং এর দোকানটা কি আমি মানে ও আমার ফখরুল তালইরে তানরে জিকাই আর কি তাই নন মোবাইল কাম করাইছো না রিগু বেঙ্গলোর কামটা শিখিয়ে আইছে আর কি খুব বালা কাম শিকিছে আর কি মানে কিতা কইতাম আর কি মানে যে কোনো মোবাইল আনিয়া দেও মানে হে কাম করতে পারে আর কি আর মুই অ্যাডভার্টাইজটা করি আর ও কথার লাগি ধরো আমরা দেখো এক নম্বর কথা আমরা ফিরোবাজার জায়গাটা ফেমাস হইল আর 2 নম্বর হইল গিয়া দেখো দোকানদারও করলে মানে 2 পয়সা রুজিও করতে পারবা আর দেখো বালা কাম করবা আমরা জায়গাত বারাবার মানুষ আইবা মোবাইল ঠিক করার লাগে ও পয়সার ফায়দা ইলা কিচ্ছু না আর ও কথার উপরে আমি ও ফখরুল তালইরে জিকাইতাম চাইয়া রাখি যে মোবাইল রিপেয়ারিং মানে কিলা কিটা মানে তুমি তো মোবাইল ঠিক করাইছিলাম আমি তো ঠিক করাইছি নম্বর 1 মেকানিক ছিল জয় জয় বেঙ্গলুরু কাম কিয়াই জয় জয় সার্টিফিকেট আছে এখন আনছে না সার্টিফিকেট আছে যে যেটা কাম করাইয়া নিছো জয় তো আর দুবারা আইয়া কইছেন না কাম হইছে না জয় আর জয় সুন্দর কাম হইছে এর বাদে কতটা পাইবে এনো মোবাইলের কভারও আছে চার্জারও আছে সম্পূর্ণ জিনিস হইবে সব কাজ কোনো অসুবিধা সব মেশিন আছে তার কয়ার কাতর মেশিন আছে জয় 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 মানে বহুত বড় কাম করে খাম বালা করে হিসাবে কাম করে পয়সা তার একুরেট পয়সা লয় বেশও লয় না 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 ঠিক আছে ঠিক আছে সুন্দর কাম তো মা তৈল গিয়া আমি যেন ভিডিওটা বানাইয়া রাখি বাইক লরে কইয়ার আর আমরা মানে খুব বালা হে খাম শিকিছে আর কি নতুন দোকানটা খুলছে আর কি ওই হিসাবে আমার কত হইল গিয়া মানে তারে ফেমাস করে দিলে যার যার মোবাইল মানে রিপেয়ারিং করতে মানে ফিরোবাজার হবিব মার্কেটও যদি আপনাই নাই তে মানে পাইবা কি তে ইনোর লগে ফার্মেসিও এখানে আছে আর কম্পিউটারও দোকান এখানে আছে আর কি আপনার তো কম্পিউটার দোকান মার্কেট রইল গিয়া মানে পীর বাজার বুঝছেন ও দেখো আপনার তোরে দেখাই আর কি ফার্মেসিটাও খুব ভিআইপি আর কি আপনার তো মানে যেটা লাগে ফার্মেসিটাও পাইবা আর আমরা কম্পিউটার দোকানটাও দেখাই আর কি পীর বাজার একদম মানে মার্কেটও আর কি মানে ও আপনার তোরে দেখাই আর কি আর আপনার তো কইবা ও আমরা ও বেটা হইলা গিয়া তাইন কম্পিউটার দোকান আর কি ও কিবা আমার তো সারা অনলাইনের কাম বউটো আছে সারা জিনিস নাই তো আমরা সুফিয়ান মিয়ার ইনো হইল গিয়া মানে সব অনলাইনের কাম হইল গিয়া আপনার তোর যেটা যেটা জিনিস লাগে আপনার তো পাইবা আর কি কোনো মানে তাইন কাম করই নাকি কারণটাও তান চার্ট আর কি আপনার তোর মানে ওই চার্টও দেখতে পারবা আর কি তাই মানে কম্পিউটার দোকানও কিতা কিতা কাম করই নাকি বুঝছই নি আর ও হইলে গিয়ে আমরা মানে সুফিয়ান মিয়া আর কি তাই মানে কম্পিউটারও মানে কাম করই নাকি অনলাইনের যতইটি জিনিস আছে মানে তাই কাম করই নাকি আপনার তোর যদি মানে কম্পিউটার দোকানও জরুর লাগে আগে আইবা আগে আপনার তো পাইবা আপনার তোর কাছে মানে হইয়া রাখি